আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা ব্লুটুথ হেডফোন বা ইয়ারবাডস ব্যবহার করি, তো এগুলো তো এক কান বাজে এক কান বাজে না, বা আর আছে এক কানে সাউন্ড কম এক কানে বেশি। তো এগুলো মূলত আমাদের সেটিংসের প্রবলেম। ঠিক আছে, আমরা মনে করি যে আমাদের ব্লুটুথটা নষ্ট হয়ে গেছে বা ইয়ারপডটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা কি করি, এটাকে ফেলে দিই এবং কি বা ভেঙে ফেলি। ঠিক আছে, আসলে এটা করা যাবে না, আমরা অবশ্যই সেটিং থেকে এটা চাইলে ঠিক করে নিতে পারি। তো কথা না বাড়িয়ে এখানে চলে যাচ্ছি, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর একটি লাইক, অনেকে ভিডিওতে উপকৃত হন কিন্তু লাইক দেন না। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংসে চলে যাব আমরা। সেটিংসে আসলাম, এখানে আমরা একটি খুঁজে বের করব অ্যাক্সেসিবিলিটি। তো আমার এখানে আমি চলে যাব স্পেশাল ফাংশন, দেখতে পাচ্ছেন এই যে স্পেশাল ফাংশন, আপনার যদি এটা থাকে এর মধ্যে চলে যাবেন। তো এর মধ্যে ক্লিক করলাম, নিচে চলে যাবে একেবারে। নিচে আসার পর দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, এই অ্যাক্সেসিবিলিটি ক্লিক করতে হবে। তো এখানে আপনি যদি ফাংশনের ভিতরে এটা না পান, অ্যাক্সেসিবিলিটিটা, তাহলে উপরে সেটিংস, এখানে সার্চ বারে গিয়ে, সরি সেটিংসে চলে যাব। এখানে গিয়ে উপরে সার্চ বার আছে বা আপনার নিচেও থাকতে পারে সার্চ বারটা। তো এখানে অ্যাক্সেসিবিলিটি খুঁজে বের মানে লিখবো আমরা অ্যাক্সেস এ হ্যাঁ অ্যাক্সেস, এই যে অ্যাক্সেসিবিলিটি চলে আসছে দেখতে পাচ্ছেন। এই যে অ্যাক্সেসিবিলিটি, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাক্সেসিবিলিটি যে সবুজ যে আইকনটা রয়েছে এর মধ্যে প্রবেশ করবে। এখানে অনেকগুলো অ্যাক্সেসিবিলিটি লেখা আছে। তো এর মধ্যে ক্লিক করলাম। এর মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে অ্যাক্সেসিবিলিটি নিচে, সবার নিচে এর মধ্যে ক্লিক করতে হবে। এর মধ্যে ক্লিক করার পর একটু নিচে চলে যাব আমরা। তো আমরা নিচে চলে যাব। নিচে এসে এইখানে দেখতে পাচ্ছেন অডিও অ্যাডজাস্টমেন্ট। অডিও অ্যাডজাস্টমেন্ট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে প্রবেশ করব। এটার মধ্যে প্রবেশ করার পর এই যে এটা কিন্তু মেইন সেটিংসটা, ঠিক আছে। এই যে অডিও ব্যালেন্স, তার উপরে একটা মনো অডিও নামে একটি অপশন আছে, দেখতে পাচ্ছেন। এটার কাজ, আপনারা যখন মিউজিক শোনেন তখন এটা অফ অন করে দেখে নেবেন যেটা আপনার ভালো লাগে। এক্সট্রা একটা কিন্তু এটার মধ্যে মানে যেটা ফ্লেভার বলা হয়, এটা কিন্তু মানে এক্সট্রা একটা মিউজিক পাবেন এটা অন অফ করার মাধ্যমে। তো এখানে মেইন যেটা সেটা হচ্ছে এই যে অডিও ব্যালেন্স, ঠিক আছে। তো অডিও ব্যালেন্সটা যদি একটু সাইডে বা এদিকে থাকে তাহলে এক কান বাজবে এক কান বাজবে না, বা এদিক সেদিক থাকলে কিন্তু, এদিক সেদিক থাকলে কিন্তু এক কানে সাউন্ড কম হবে এক কানে বেশি, এই প্রবলেমগুলো হবে। আপনি সবসময় কি করবেন দেখবেন এটা কিন্তু এটা কিন্তু সরে যায়, ঠিক আছে। তো সবসময় আমরা এটাকে একেবারে মিডলে দিয়ে রাখবো, ঠিক আছে, রাইটও না লেফটও না, একবারে মিডলে দিয়ে রাখবো। তারপরে কিন্তু আমরা সমানভাবে এগুলো শুনতে পাবো, এক কান বাজবে, দুই কানেই বাজবে, এবং কি দুই কানেই সমানভাবে সাউন্ড হবে, ঠিক আছে। তো এই মূল্যটা মানে এই সেটিংটা খুবই ইম্পর্টেন্ট, শুধু এই সেটিংটা করলে কিন্তু আপনার সমাধান হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন মাসবি, আর মাসবি একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন।